সবাই কেমন আছো? আশা করছি সবাই ভালো আছো। সো আমাদের কাছে একটা ডিসকভার গাড়ি রয়েছে, যেটা কিছুদিন আগেই ইঞ্জিনের কাজ আমাদের কাছে হয়েছিল। তো এটার একটা ইঞ্জিন থেকে সাউন্ড আসছে। এটার প্রবলেমটা ছিল যে হেড যে আছে, হেডের মধ্যে একটা ক্যাম্প থাকে এই জায়গায় বসানো। তো এই ক্যাম্পের জায়গাটা ভেঙে গেছে। তোমরা দেখতে পাচ্ছ এটা ক্যাম্পের জায়গাটা ভেঙে গেছে। ক্যাম্পের কাজ হচ্ছে ভাল্ব দুটোকে, একটাকে ইন একটাকে আউট, দুটো পুশ করে। তো এই রকারগুলো দিয়ে পুশ করে ওখানে। তো এটা ভেঙে যাওয়ার কারণে টাইমিংটা রং হয়ে গেছে, যার কারণে ভাল্ব গিয়ে পিস্টনের মধ্যে ডাইরেক্ট লাগছে, যার কারণে এই আওয়াজটা হচ্ছে। আমরা পুরো লাগিয়ে ফিটিং করে স্টার্ট করে তোমাদের দেখাবো। ভিডিওটা যদি ভালো লাগে লাইক কমেন্ট শেয়ার করবে অ্যান্ড সাবস্ক্রাইব করবে। চলো এবার আমরা দেখতে থাকি। আমরা সব কিছুটা এখানে বসিয়ে নিয়েছি অলরেডি। হেডটা ওপেন করার দরকার পড়েনি, ওপর থেকেই খোলা আছে। আমরা এখন টাইমিংটা বেঁধে নেবো। সর্বপ্রথম আগে আমরা পিস্টনটা টপ দেখে নেব। অলরেডি আমাদের পিস্টনটা টপেই রয়েছে। টপ দেখার জন্য ম্যাগনেট সাইডের কভার আছে। এই কভারে 14 নম্বর গুটি লাগিয়ে তোমরা এটাকে টপ করে নেবে। প্লাগটাকে খুলে নিতে পারো, এখানে স্ক্রুড্রাইভার দিয়ে চেক করতে পারো। কারণ এই গ্লাস যেটা দেখতে পাচ্ছি, গ্লাস খুব একটা বোঝা যায় না টপ হচ্ছে কি হয় না, এটা প্রবলেম করে। সেই ক্ষেত্রে আমরা কী করি, যে এটা আমরা উপর থেকে প্লাগের এই জায়গায় স্ক্রুড্রাইভার বা কোনো পাতলা কোনো জিনিস দিয়ে এটাকে ভেতরে ঢুকিয়ে জাস্ট ঘুরিয়ে টপটাকে আমরা দেখে নিই। তো আমি একবার দেখে দিচ্ছি এরকম করে টপ করতে হয়। প্লাগটা খুলে নেব। এটা সমস্ত নড়ছে, কারণ হচ্ছে সমস্ত নাট খোলা রয়েছে টপে, যার কারণে নড়ছে। এটা আমাদের খুলে গেল। তো এখন টপ করব। টপ করার জন্য আমাদের কী করতে হবে, এটাকে জাস্ট হালকা হালকা করে ঘোরাবো লেফট বা রাইট। দেখবে কোথায় পিস্টনটা একদম টপে দাঁড়িয়ে রয়েছে, না ডাউনে যায় না আপে, পুরো একদম টপেই থাকবে এটা। তো এটা তোমরা যখন স্ক্রুড্রাইভার ঢোকাবে তখনই তোমরা বুঝতে পারবে এটা টপে আছে কি না। তো এখন চলো, এটা আমাদের এখন টপে রয়েছে। তো আপাতত আমরা টাইমিংটা বাঁধবো। আমরা এখানে একটা সরু তার বেঁধে রেখেছি যাতে না টাইমিং যেটা পড়ে যায়। টাইমিং যেটা পড়ে গেলে অনেকটা প্রবলেম হয়, তুলতে কষ্ট হয়, সেই জন্য আমরা এটাকে বেঁধে রেখেছিলাম। তো আমাদের এখানে টাইমিং বাঁধার জন্য ওপরের যে টি লক্ষ্য করছো, টিটা ওপরে থাকবে একদম টপে, আর দুটো দাগ একদম পুরো হেডের লেভেলে থাকবে। একবার বেঁধে তোমাদের দেখাচ্ছি। এখানে একটা ওয়াশার রয়েছে, এই ওয়াশারটা আমরা হালকা করে বিয়ারিং সমেত ক্যামটাকে পুশ করে নেব। দেখবো যে দুটো কমপ্লিটলি টপে রয়েছে। টপটা এখন আমাদের এক গার্ড ব্যাকে ঘোরাতে হবে, যার কারণে টপটা তারপরে গিয়ে দাঁড়াবে। না,
আগেরটাই ঠিকই ছিল। এটাই ঠিকই রয়েছে। তো সো এটা আমরা দেখবো এই টপটা বাঁধা যায় কি না। আমার মনে হচ্ছে না যে ঠিক করছে বলে, সেই জন্যই তাকে আরেকবার অ্যাডজাস্ট করে নিই। এটাকে টপ আমি বেঁধে নেব। সো টপ এখন টাইমিং বাঁধা হয়ে গেছে। তো আমরা এখন এই জায়গাটা একটু আঠা লাগিয়ে নেব। অলরেডি আঠা একটু হালকা লাগানো রয়েছে, তো সো আরেকবার লাগিয়ে নিই হালকা করে, যাতে প্রবলেম না হয়। পুরোটা ভালো করে হালকা হালকা করে আঠা লাগিয়ে দেন। তারপর আমরা টপ কভারটা বসাবো। তো সো এখন আঠা লাগানো চলছে। তো আমাদের আঠা লাগানো কমপ্লিট হয়ে গেছে। এখন কি করব, টপ কভারটাকে একটু বসিয়ে নেব যাতে ঠিকঠাকভাবে বসে যায়। আমাদের টপ কভার বসে গেছে। আস্তে আস্তে বোল্টগুলো লাগিয়ে নেব। এটা একটু লাগতে কষ্ট হবে, লাগানো যাবে এটা। আর এদিকের এই বোল্টটা আছে, এই বোল্টের টুপিটা খুলতে হবে, নাহলে এই বোল্টটা খোলা বা বের করানো খুবই টাফ ব্যাপার রয়েছে, লাগানোও খুব টাফ ব্যাপার রয়েছে। ভালো করে মেরে নেব, কারণ এটা একটু জামে যায়। চলে গেল। সো এই চারটা বোল্ট মেইন বোল্ট, প্রথমে এইগুলো আগে টাইট করব, তারপরে 8 নম্বর এখানে যে 6টা বোল্ট রয়েছে 6টা বোল্ট লাগাবো। নাট টাইট করতে অনেক সময় লাগে, সেই জন্য একটু মেশিন লাগিয়ে নিলাম। এটাকে জলদি লাগানো যায়। এটা ম্যানুয়ালি লাগাতে হবে, কারণ এটা এমনি মেশিন চলবে না। এই জায়গাটায় খুব একটা ডিফিকাল্ট জায়গা, ম্যানুয়ালি একটু টাইট করে নেব।
মেশিনে টাইট করলে তো ভালো হতো, বাট মেশিন এই জায়গায় চলবে না, এটা হচ্ছে প্রবলেম। সব নাটগুলো একবার ম্যানুয়ালি টাইট করবো, কারণ মেশিন চালানোর জায়গা নেই ঠিক মতো, তো মেশিনে সবগুলো টাইট হবে না, সেই জন্য ম্যানুয়ালি টাইট করে নেবো একবার। এখন 8 নম্বর বোল্টগুলো লাগিয়ে নেবো। এই ডান সাইডে প্লাগের দিকে দুটো বড় বড় বোল্ট থাকবে, এখন বাকি সবগুলো ছোটো ছোটো থাকবে। সবগুলো এবার ফাইনালি টাইট দেখে নেব। তো সবগুলো টাইট হয়ে গেলে আমরা সেকেন্ড যেটা করবো সেটা হচ্ছে টাইমিংয়ের যে চেনের অ্যাডজাস্টারটা লাগাবো। তারপরে আমরা একবার স্ট্যাটিকটা দেখে নেব, অনেক সময় লুজ হয়ে যায় আর টাইট হয়ে যায়, সেই জন্য আগে থেকে দেখে নেব। তারপর সাইলেন্সার নিয়ে স্টার্ট করে দেওয়া হবে। তো এখন ডান দিকের প্লাগ ক্যাপটা লাগিয়ে নেবো, দিকটা কমপ্লিট হয়ে গেছে। আমাদের তার আগে কী করতে হবে, প্লাগটা খুলেছিলাম, প্লাগটা লাগিয়ে নেব। ডান দিকের প্লাগটা লাগিয়ে নেব, দিকের প্লাগটাও লাগাবো আমরা। তার আগে আমরা দেখি টার্মিং চলে অ্যাডজাস্টার
লাগানোর জন্য। ছোট স্টোয়ারটা নেই। অ্যাডজাস্টার লাগানোর জন্য কী করতে হবে আমাদেরকে, এটা বাইরে বেরিয়ে আছে তো এটাকে আগে টাইট করে নেব। ছোটো স্ক্রুড্রাইভার দিয়ে ঘোরালে ভেতরে টাইট করলে এটা ভিতরে ঢোকে যাবে। তো প্যাকিংটা একটু নরম হয়ে গেছে, যাতে না অয়েল লিকেজ হয় একটু আঠা দিয়ে দেবো। আঠা দেওয়ার পর বসিয়ে নেবো এভাবে। তারপর আমরা দুটো বোল্ট যে হয় 8 নম্বর বোল্ট লাগিয়ে নেব। একবার টাইট দিয়ে দেবো। টাইট দেওয়ার পর আমরা এটাকে কী করবো, ভেতরে যেটা টাইট করেছিলাম জাস্ট আমরা একবার লুজ করে ছেড়ে দেবো। এটা অটোমেটিক ওপেন হয়ে যাবে। এটা স্প্রিং টাইপের রয়েছে, প্রেসারে অটোমেটিক ওপেন হয়ে যাবে। তো টাইমিং চেন আমরা ছেড়ে দিলাম, যাতে না টাইমিং চেন লুজ থাকলে কী হবে, সাউন্ড করবে। সেই জন্য টাইমিং চেন অ্যাডজাস্টারটা ছেড়ে দিলাম। এখানে একটা স্ক্রু থাকে, বাট আমরা এটা 10 নম্বর দিয়ে লাগানো ছিল আগে থেকেই, এটা লাগিয়ে দিয়েছি। এখন আমরা স্ট্যাপিকগুলো একটু চেক করে নেব ঠিকঠাক রয়েছে কিনা। তো আমাদের কাছে স্ট্যাপিকের কভারগুলো আগে থেকে খোলা আছে। দুটো স্ট্যাপিকের কভার খুলে নিলাম। হালকা প্লে থাকবে। এটা একটু বেশি লুজ হয়ে আছে, তো এগুলো আমাদেরকে টাইট করতে হবে। সাইড প্লেটা দেখতে হবে। তো আমরা এমনি হাতেই টাইট করে নেব। আমরা খুব একটা মেশিনে করি না, বাট হাতেই করে নিই, কারণ এগুলো কাজ করে করে প্র্যাকটিস হয়ে গেছে, এই জন্য দরকার পড়ে না। শুধু এই রকারটা শুধু সাইড প্লে রাখলেই হবে, আপ প্লে না রাখলেও চলবে। মানে উপরের দিকে প্লে যেটা হয় সেটা না রাখলে চলবে, সাইড প্লেটা রাখলেই চলবে। আর অপোজিট সাইডে সাইলেন্সারের দিকে যেরকম রয়েছে, এটা উপর প্লে রয়েছে বাট বেশি আছে, যার কারণে সাউন্ড করে। দেখতে পাচ্ছ এটা খটখট করে আওয়াজ করছে। তো এই আওয়াজটা বন্ধ করার জন্য আমাদেরকে একটু হালকা টাইট করে নেবে। এখানে হাত ঢোকানো খুবই একটু চাপ হয়ে যাচ্ছে, বাট এগুলো রেঞ্জ দিয়ে টাইট করা যায়। রেঞ্জ আছে বাট এখন ইউজ করছি না, পরে কোনো ভিডিওতে দেখিয়ে দেবো। এটা যে ক্যাপের মধ্যে আঠা দিয়েছি, সেই আঠাটাই জাস্ট উঠে আসছে, আর কিছুই নয়। এখন আপ প্লেটা কমে গেছে, আরও টাইট হবে আপ প্লে কমানোর জন্য। যত কম আপ হবে তত আওয়াজটা কমবে, সাউন্ড বেশি হবে না। সো হালকা রয়েছে,
আর একটু কমিয়ে দেওয়ার দরকার রয়েছে, কারণ ক্যাম্পসারটা নতুন তো সেই জন্যই এটা অ্যাডজাস্ট করতে বেশি অ্যাডজাস্ট করতে হচ্ছে। তার কি আদার্স আর কিছুই নেই, কারণ পুরোনো ক্যাম্পসেপে আলাদা একটা অ্যাডজাস্ট করা ছিল, নতুন ক্যাম্পসেপে আলাদা করে অ্যাডজাস্ট করতে হচ্ছে। তো এখানে আমরা একবার টাইট করে নেব। রেঞ্জ হলে খুব কুইক কাজ হয়ে যায়, বাট এখন আমাদের দুটো দোকান তোমরা জানো, সেই জন্য ওখান থেকে রেঞ্জটা আনতে হয়। আমাদের কাছে সমস্ত টুলস রয়েছে, ওয়ার্কিং টুলস অ্যাভেলেবেল রয়েছে। সেটা আমরা টাইট করে নিলাম। এটা একটু বেশি টাইট হয়, তো এটাকে একটু লুজ করে নেব, যেন আপ প্লে একটু থাকে। আপ প্লে না থাকলে প্রবলেম করবে, এটা বেশি টাইট হয়ে গেলে আবার গাড়ি স্টার্টিং দাঁড়াবে না। সো এটাকে আমরা এখন টাইট করি। আমাদের এটা টাইট হয়ে গেছে, তো আমরা ক্যাপগুলো এখন লাগিয়ে নেব। ক্যাপে যদি অয়েল লিকেজ করে তখন আমরা আঠা দিয়ে লাগাবো, বাট এখন এমনি লাগিয়ে দিলাম। আর একটা জিনিস লক্ষ্য করবে, ইঞ্জিনের হেডে যেন মাস্ট মোবিল ওঠে। মোবিল না উঠলে ইঞ্জিনটা খুব জলদি সিজ হয়ে যায়, তো সেটা আমাদেরকে ফলো করতে হবে বা দেখতে হবে। সেই জন্য আমরা একটা ক্যাপ খুলে রাখবো। তো আরেকটা জিনিস যেটা হচ্ছে, কার্বোরেটরের যে লাইনটা আছে, এই লাইনটা হেডের সঙ্গে লাগানো থাকে, তো এটা আমরা খুলেছিলাম, তো এটা আমরা লাগিয়ে দেবো, নাহলে তো গাড়ি স্টার্টই করতে পারবো, তাই না? তো এখন আমরা দুটো বোল্ট লাগিয়ে নেব। বোল্ট লাগানোর পর আমরা বাঁদিকে যে প্লাগটা খোলা আছে, প্লাগটা আমরা লাগিয়ে নেব। তারপরে তেল দিয়ে আমরা স্টার্ট করে দেব, মোবিল আসছে কিনা আর গাড়ির সাউন্ড হচ্ছে কিনা। আর এটা কিছুদিন আগে ইঞ্জিন হয়েছে, তো প্লাগের কোনো প্রবলেম নেই, কারণ প্লাগগুলো নতুন দেওয়া আছে। আর যাদের ইঞ্জিনের প্রবলেম থাকে তারা প্লাগগুলো চেক করে নেবে। অনেক সময় প্লাগ শর্ট থাকে, যার কারণে এগুলো ডবল প্লাগের গাড়ি পিক আপ উঠতে প্রবলেম হয়। তো এইগুলো একটু চেক করে নিতে হবে তোমাদের, প্লাগটা শর্ট আছে কি ঠিক আছে। এটা আমার এটা ইঞ্জিনের কাজ, আরও নতুন প্লাগ রয়েছে, যার কারণে আমি চেক করলাম না, সব ঠিকই থাকে। তো এখন আমরা একটু তেল দিয়ে নেব। এখন ট্যাঙ্কিটা বসাচ্ছি না, উপর থেকে একটু তেল দিয়ে দিলাম। কার্বোরেটরের তেল লোড হয়ে গেছে। আরেকটা কাজ করতে হবে আমাদেরকে, সাইলেন্সারটা লাগিয়ে নিতে হবে, নাহলে খুব আওয়াজ করবে। তোমরা হয়তো ইঞ্জিনের সাউন্ডটা শুনতে পারবে না, বাট হয়তো আমি শুনতে পাবো, কারণ ফোনের মধ্যে মাইক্রোফোনের মধ্যে যত আওয়াজ হয়, আওয়াজটা আরও বাড়তে থাকে। তো এটা আগে সাইলেন্সারটা লাগিয়ে নেবে।
সাইলেন্সারটা বসিয়ে নিলাম। আর সাইলেন্সারের দুটো বোল্টে দুটো নাট লাগিয়ে নিই। 12 নম্বর নাট হয়, 12 নম্বর নাট লাগিয়ে নেয়। 12 নম্বর গুলিটা হতো তো আমরা একটু মেশিন দিয়ে একটু নাট টাইট করে নেবো, কারণ পুরোটা মেশিন চলবে না। আরেকটা সাইডে আমাদের ম্যানুয়ালি হাত দিয়ে টাইট করতে হবে। দেখছি এই সাইডটা মেশিন দিয়ে যদি টাইট করা যায় তাহলে মেশিনে টাইট হয়ে গেছে, কোনো চাপ নেই। তো এখন আমরা ইঞ্জিনের সাউন্ডটা দেখব আর মোবিলটা উঠছে কিনা দেখবো। এখানে দেখতে পাচ্ছ তোমরা হেডের মতো মোবিল আছে, মোবিলটা আসছে, তার মানে আমাদের মোবিল পাম্প কাজ করছে, ঠিকই রয়েছে। আর সেকেন্ড কথা হচ্ছে যে ইঞ্জিনের সাউন্ড যেটা হচ্ছে সেটা কোনো সাউন্ড আগে অনেক বিকট ছিল, সেটা হয়তো তোমাদের শোনাতে পারিনি, বাট এখন আর সাউন্ড নেই। সাউন্ডটা ক্যাম্পসারটা চেঞ্জ করে দেওয়ার কারণে সাউন্ডটা চলে গেছে। তো আরেকবার স্টার্ট করে তোমাদের দেখাচ্ছি। আর একটা হালকা আওয়াজ রয়েছে যেটা হচ্ছে কিচকিচ করে আওয়াজ করছে। এই যে টাইমিং চেন অ্যাডজাস্টারটা দেখতে পাচ্ছ, এটা খারাপ আছে, এটাকে চেঞ্জ করে দেবো আমরা। তো আপাতত এটা চেঞ্জ যেরকম লাগিয়েছি ওরকম খুলে জাস্ট ওপর থেকে লাগিয়ে দেবো। আমরা সব কিছুটা ফিটিং করে নেবো এখন, কিন্তু ওপর থেকে লাগিয়ে দেবো। তাহলে কী হবে, গাড়িটা স্মুথলি সাউন্ড থাকবে। ওটা সাউন্ডটা খুব একটা জোরে হচ্ছে তেমন কিছু নয়, হয়তো মোবাইলে অনেকটা জোরে মনে হবে, বাট ওটা খুবই সামান্য আওয়াজ, বাট ওটা আমাদের কানে হয়তো পড়ছে, বাট ওটাও চেঞ্জ করে দিলে বেটার হয়, কারণ আজ না হলে দুদিন পরে সাউন্ডটা হয়তো বেড়ে যেতে পারে, সেই জন্য আমরা অ্যাডভান্সলি চেঞ্জ করে দেবো। তো এখন শুধু এটাই করবো, গাড়িটাকে রেডি করে নেবো। আর টাইমিং যে অ্যাডজাস্টারটা রয়েছে ওটা আমরা উপর থেকে চেঞ্জ করে দেবো। পাতিটা রয়েছে, পাতিটা লাগিয়ে নেব। লাগিয়ে নেব, কারণ গাড়িটা রেডি করে দিলে ওটা ওপর থেকেই করা যাবে, কোনো প্রবলেম নেই। সব কিছুটা রেডি করা আছে।
এখন টপের বোর্ডগুলো আমরা টাইট করে নেব। থেকে বড় ব্যাপার এগুলো মেশিন টাইটটা অনেক হাই টাইট থাকে, তো এটা কেয়ারফুল হিসেবে টাইট করতে হবে। ইঞ্জিনের কোনো মেন সেকশনের কোনো নাট মেশিনে টাইট বা খোলার সময় দেখে খুলতে হয়। তো ভুলে যদি বেশি টাইট হয়ে যায় তাহলে নাটটাও নষ্ট হতে পারে বা থ্রেডটাও নষ্ট হয়ে যেতে পারে। তো সেই অনুযায়ী একটু দেখে শুনে খুলতে হবে। আর একটা বোল্ট টাইট করতে হবে, 4 নম্বর এই বোল্টটা, কারণ এটা ছিল না আগে থেকে, সেই জন্য এটাকে আলাদা করে টাইট করে নেবে। এটা ম্যানুয়ালি টাইট করবে, তারপরে ট্যাঙ্কি লাগিয়ে নেবে। তো রিভিউটা কোথায় হবে? 14 নম্বর নাট হয়ে গেছে, কোনো ব্যাপার না, পানি করতে। তো এখন ট্যাঙ্কিটা বসিয়ে নেব। ট্যাঙ্কির আগে আমাদেরকে এখানে দুটো রাবার থাকে, রাবারগুলো বসিয়ে নিতে হবে যাতে না ট্যাঙ্কিটা নড়াচড়া করে। তো সেই অনুযায়ী আমরা দেখে ট্যাঙ্কিটা বসিয়ে দেবো। বেশ রাবারের মধ্যে বসিয়ে দেব। তারপর এখানে একটা ফুয়েল ইউনিটের জ্যাক রয়েছে, এই জ্যাকটা দেখে তোমরা হচ্ছে লক করবে, লকে পুশ করে দেবে, লক হয়ে যাবে। আমাদের কাজ আর দিকে হচ্ছে পেট্রোল ট্যাঙ্কের মধ্যে থেকে যেটা তেল নামবে সেটা পাইপটা আমরা লাগিয়ে নেব। আর প্যানেল কভার বাকি রয়েছে, সিটটা বাকি রয়েছে। তো আমাদের করণীয় প্যানেল কভারটা এখন লাগিয়ে নিলাম, আমাদের আর খোলার প্রয়োজন নেই, সেই জন্য আমরা সব ফিটিং করে দিচ্ছি। ট্যাঙ্কির ওপরে এরকম একটা ওয়াশার থাকে, পাতলা ওয়াশার, তারপর এটাকে লক করে নিতে হয় যাতে না ট্যাঙ্কিটা সহজে খুলে যায়। লক হয়ে গেল, একটা ওয়াশার দিয়ে লক করে নিই। এবার সিটটা আমরা লক করে দেব। লক হয়ে গেল। তো টাইমিং চেনে যে সাউন্ডটা হচ্ছিল সেটা তেমন কোনো বড় কিছু নয়, ওটা বাইরে থেকে হালকা সাউন্ড আছে, ওটা কোনো বড় সাউন্ড নয়, হালকা সাউন্ড। তবুও আমরা চেঞ্জ করে দেবো, কারণ ওই জিনিসটা ধীরে ধীরে হয়তো প্রবলেম হতে পারে, বাড়তে পারে। তো আমাদের করণীয় ইঞ্জিনের পার্টস মানে ছোটোখাটো একটু আধটু প্রবলেম দেখালে সেটাকে চেঞ্জ করে দেওয়ার দরকার আছে, কারণ ওটা পরে গিয়ে অনেকটা বড় কিছু রোগ দেখাবে, হয়তো ওই জিনিসটা পুরো ডেট হয়ে যাবে, তাতে আরও অন্যান্য জিনিস ক্ষতি হতে পারে, যার কারণে আগে থেকে চেঞ্জ করে দেওয়ার দরকার আছে। দেখার জন্য সবচেয়ে থ্যাংক ইউ সো মাচ।